আমরা প্লাটিনার রিং পিস্টন ভাল্ব এগুলো সেটিং করছি। তো রিং পিস্টন ভাল্ব সেটিং করতে গেলে যে সমস্যায় আমরা পড়ছি বর্তমানে সেগুলোর নিয়েই একটি ছোট্ট ভিডিও। যে প্রবলেমগুলো আমরা পড়ছি সেটা হলো এই হেড গ্যাসকিট। আমরা যখন হেড গ্যাসকিট লাগাচ্ছি তখন দেখা যাচ্ছে যে এই পিস্টনের মাথা হেড গ্যাসকিটের সঙ্গে বেঁধে যায়। তো ঠিক এরকম আমরা হেড সিলিন্ডার লাগাবো তখন কিন্তু এই গ্যাসকিটটা দেখে নেব। যেহেতু আমরা ওভার সাইজ পিস্টন লাগাচ্ছি, এটা কিন্তু 0 সাইজ বা এসটিডি, তো এরই মাথার মধ্যে যেতে বাড়তিছে। তাহলে যখন আমরা 50 সাইজ লাগাবো তখন কিন্তু ঠিক এই পিছনের যে মাপটা আছে 50 সাইজ পিস্টনের কিন্তু এই মাথার মাপটা আসে, মাথাটা তো এরকম ঢোকে না। ঠিক এরকম আমরা যদি এখানে জোর করে ঢুকাই, ঢুকছে না। তাইলে যখন আমরা 50 সাইজ লাগাবো তখন কিন্তু আরও ঢুকবে না। অর্থাৎ যখন আমরা হেড সিলিন্ডার টাইট দেব তখন কিন্তু এই গ্যাসকিটটা, তখন অন্তত আমরা এই গ্যাসকিট দেখে নেব, লাগানোর পূর্বে আমরা গ্যাসকিট দেখে নেব। যেমন তো এরকম, এটা অরিজিনাল গ্যাসকিট, এই গাড়ির সঙ্গীকার যেটা ছিল এটা কিন্তু আরামে পিস্টন ছাড়াও চলে যায়, যা বাঁধার কোনো সিন নাই, কোনো রকম বাঁধে না। যার কারণে কিন্তু আমাদের এইগুলো দেখে নিতে হবে, নইলে কিন্তু অসুবিধায় পড়তে হয় আমাদেরই। ব্যাড সাউন্ড হয়, ইঞ্জিনের পিস্টন বেঁধে যাচ্ছে, এটা বোঝা যায় না, অনেক রকম সাউন্ড হয়ে যায়। তো ঠিক এরকম যে বাইক কেন না হয়, ইন্ডিয়ান বাইক হোক আর চায়না বাইক হোক আর জাপানি বাইক হোক, আমরা অন্তত গ্যাসকিট, বাজারের গ্যাসকিট কিনলে কিন্তু সিলিন্ডার লাগানোর পূর্বে আমরা আগে এই গ্যাসকিটগুলো দেখে নেব, তাইলে কিন্তু আমরা এই সমস্যায় পড়ব না। তো এটা নতুন গ্যাসকিট, শুধুমাত্র দেখানোর জন্যই ঢোকানো হচ্ছে এবং পুরাতনটাও আমরা দেখাবো প্রবলেমটা কি হয়। ঠিক এরকম পিস্টনের সাইডে কিন্তু চলে গেছে। হেড সিলিন্ডার লাগিয়ে আমরা যখন নাট বল্ট টাইট দিয়ে দেবো তখন কিন্তু অলরেডি পিস্টনে বাধা বাধা দেখা যাচ্ছে, পিস্টনে টাচ খেয়ে যাবে। তো এরকম, আর আমরা অরিজিনাল যেটা গ্যাসকিট ছিল সেটা এবার লাগিয়ে দেখাচ্ছি। তো ঠিক এরকম চতুর সাইডেই কিন্তু সিলিন্ডারের থেকে একটু মানে ফাঁকে আছে গ্যাসকিট, যা গ্যাসকিট টাচ করবে না পিস্টনের মাথায়। ঠিক এরকম, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো আমরা গ্যাসকিট কেনার সময় এটা দেখে নেব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।